হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আজকে ব্রেকফাস্টের জন্য ইজি প্যানকেক রেসিপি শেয়ার করতে চলেছি, যেটা খুবই চটজলদি তৈরি করে নেওয়া যাবে। তাহলে দেরি না করে তাড়াতাড়ি শুরু করা যাক। সবার প্রথমেই লাগছে একটা ডিম, দিয়ে দেব চিনি গুঁড়ো 1/4 কাপ, হাফ টিস্পুন অ্যাড করছি লবণ, হাফ কাপ এখানে মিশিয়ে দিলাম রুম টেম্পারেচারে রাখা দুধ, 1 টেবিল স্পুন অ্যাড করলাম রিফাইন্ড অয়েল। এরপরে সমস্ত উপকরণগুলোকে খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি। যতক্ষণ না উপর থেকে এই ফেনার মতো ভাব আসে ততক্ষণ এটা উইস্ক দিয়ে নাড়াতে থাকবো। অ্যাড করছি চেলে নেওয়া 1 কাপ ময়দা। ব্যাটারের কনসিস্টেন্সির উপরে ডিপেন্ড করবে যে আর আমরা দুধ মেশাবো কি মেশাবো না। এখানে মনে হচ্ছে ব্যাটারটা একটু টাইট হয়ে গেছে, তাই সামান্য পরিমাণে আর একটু রুম টেম্পারেচারে রাখা দুধ মিশিয়ে দিতে হবে। তাই সামান্য পরিমাণে দুধ আর একটু মিশিয়ে দিচ্ছি। ব্যাটারের ঘনত্বের মধ্যে যখন এরকম একটা স্মুথনেস চলে আসবে, তার মানে বোঝা যাবে যে ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে। খুব বেশি পরিমাণে লিকুইডও হবে না, আবার থিকনেসও থাকবে না। এই পর্যায়ে মিশিয়ে দিচ্ছি হাফ টিস্পুন ভ্যানিলা এসেন্স। চাইলে লেমন এসেন্সও ব্যবহার করতে পারো, যেটা পছন্দ সেটাই এখানে ব্যবহার করা যাবে। 1 টিস্পুন বেকিং সোডা অ্যাড করে 15 মিনিটসের জন্য রেস্টিং টাইমে রেখে দিয়েছিলাম। ফ্রাইং প্যানের মধ্যে অয়েল ব্রাশ করে নিয়ে এভাবে একটু কিচেন টাওয়াল দিয়ে মুছে নিতে হবে। এক্ষেত্রে এক্সেস যে অয়েলটা থাকবে সেটা উঠে চলে আসবে এবং প্যানকেকের মধ্যে কোনো দাগ বা কিছু আসবে না। একটা মেজারমেন্ট কাপের সাহায্যে এভাবে নন স্টপ গ্যাপ না দিয়ে ব্যাটারটা ঢেলে দিতে হবে। যদি মাঝখানে থেমে থেমে ব্যাটারটা ঢালা হয় তাহলে দেখা যাবে সারফেসের মধ্যে একটা দাগ চলে আসবে, যেটা দেখতে ভালো লাগে না। ওপর থেকে এরকম জালি জালি ভাব চলে এলে সামান্য বাটার দিয়ে অপর পিঠটা কয়েক সেকেন্ডের জন্য সেঁকে নিতে হবে। গ্যাসের ফ্লেম থাকবে একদম লো, আর এইভাবেই ঢাকা দিয়ে টাইম নিয়ে আমরা প্যানকেকগুলো রেডি করতে থাকবো। আরেকটা প্যানকেকও সেম প্রসেসেই রেডি করে দেখিয়ে দিচ্ছি। ওপর থেকে এইভাবে একটা ফোম ভাব এলেই বোঝা যাবে যে সারফেসটা ভালো করে ফ্রাই হয়েছে, তখনই এটাকে আমরা উল্টে দেব। এইভাবে এক একটা করে প্যানকেক রেডি করে নেওয়া যাবে কোনো ঝঞ্ঝাট ছাড়াই। আজকে প্যানকেক আমি সার্ভ করব ম্যাপেল সিরাপের সাথে। চাইলে যে কোনো জ্যাম, জেলি বা পিনাট বাটার যে কোনো কিছুর সাথে এটা সার্ভ করা যাবে। আজকের রেসিপিটা এই পর্যন্ত। দেখা হবে খুব শিগগিরই আবার পরের একটা ভিডিও। ততক্ষণ সবাই খুব সুস্থ থেকো, ভালো থেকো। টিল দেন, টাটা।